তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বানাবো যে চিকেন মোমোর মশলা কীভাবে বানাই তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দেবো। এটা পেঁয়াজকে আমি কিমা করে রেখেছিলাম, এরপর আমি পেঁয়াজ কিমার মধ্যে দিয়ে দেবো চিকেন। তো চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো চিকেনটাকে আমি দেওয়ার পর এরপর মশলা দেবো। কী মশলা, তো আমি প্রথমে দিয়ে দিলাম নুন। আমার যতটা নুন লাগে এটার মধ্যে আমি ততটা নুন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো যতটা লাগলো ততটা আমি দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম চিকেন ব্রথ পাউডার, আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো ধনে পাতা। তারপরে আমি দিয়ে দেবো ঝাল করার জন্য হালকা কাঁচা লঙ্কা চপ। তারপরে আমি দিয়ে দেবো 1 চামচ ওয়েস্টার সস। তো আমি এর মধ্যে দিয়ে দেবো আর এতটা বাটার। তো তোমরা তেলও দিতে পারো, আমি বাটার দিলাম, টেস্টিটা আরও ভালো হবে। দিয়ে আমি এটাকে ভালো করে সব মিক্স করব। তো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো কালারটা সাদা সাদা লাগছিল বলে আমি 2 ফোঁটার মধ্যে সয়া সস দিয়ে দেবো। সয়া সস দিলে তাহলে কালারফুলটা খুব ভালো হবে। তো বন্ধুরা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি আবার দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আমি দিয়ে এটাকে আবার মাখিয়ে নেব। বন্ধুরা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আমি কিছুটা তুলে নেব, আমি চিজ মোমো বানাবো। তো আমি চিজ মোমোর জন্য কিছুটা মশলা তুলে রেখে দেবো, কারণ যখন চিজ মোমো বানাবো তখন আমি মধ্যে চিজ অ্যাড করে দিলেই চিজ চিকেন মোমো হয়ে যাবে। বন্ধুরা আমি এইভাবে এটাকে পুরো মাখিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা বেলে আর কেমনভাবে চিকেন মোমোর ডিজাইনটা তোমাদেরকে দেখাবো। আগেরবারে ভেজ মোমোর ডিজাইন দেখিয়েছিলাম, এবারে চিকেন মোমোর ডিজাইনটা তোমাদেরকে দেখাবো। মেখে নিয়ে এরকম গোল গোল করে লুচি করে নিচ্ছি। তো এগুলি তারপরে বেলে আমি মোমোর ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, চিকেন মোমোর ডিজাইনটা। আমি কিছুটা এখানে মোমোর বানানোর জন্য বেলে নিয়েছি। তো চলো ডিজাইনটা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা আমি এইভাবে মশলাটা নিয়ে নিলাম। দেওয়ার পর এই ডিজাইনটা এইভাবে মুড়তে হবে, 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 এইভাবে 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 এইভাবে। ব্যাস, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই নিলাম, এই মুড়লাম, এই টানলাম, এই টানলাম, এই টানলাম, এই মুড়লাম, এইভাবে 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 এইভাবে। ব্যাস হয়ে গেল দুটো ডিজাইন। তো হয়ে গেল এই দুটো ডিজাইন। তো কেমন লাগলো আমার ভিডিওটা, তো তোমরা দেখে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।